নমস্কার বন্ধুরা, আমি তন্ময় আর তোমরা দেখছো মালদা বার্ডজিনফো চ্যানেল। তো আজকের ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য এবং তোমাদের ভালোবাসার পাখিদের জন্য। তো আমি এই বিষয় নিয়ে এর আগেও একটা ভিডিও বানিয়েছিলাম নিওপেপটাইন সিরাপ দিয়ে। যদি তোমরা কেউ না দেখে থাকো সেই ভিডিওটা, আমি উপরে আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, গিয়ে তোমরা চেক আউট করে নিতে পারো। তো চলো, আজকের আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি সেটা হচ্ছে Liv52। হ্যাঁ বন্ধুরা, হিউম্যান মেডিসিন হিমালয়া কোম্পানির Liv52। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে, যে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই হিমালয়া কোম্পানির Liv52 এই সিরাপটা। তো তোমরা এই সিরাপটা কেন ব্যবহার করবা এবং কি কারণে ব্যবহার করবা এবং কখন ব্যবহার করবা সে সব বিস্তারিত আমি আজকে ভিডিওর ভিতরে বলে দিচ্ছি। তো এই মেডিসিন অ্যাকচুয়ালি হচ্ছে লিভার টনিক, যেটা পাখির ডাইজেস্ট সিস্টেমের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা মেডিসিনের একটা কাজ করে থাকে। তো এই মেডিসিনটা তোমরা কম নিতে পারো। মোটামুটি আমি যেটা নিয়েছি এটা হচ্ছে 100 ml এর, এটা হচ্ছে 100 ml এর বোতল। সেই 100 ml এর বোতলের দাম হচ্ছে 75 টাকা। তো তোমরা যদি পারো তো ভেটেনারি শপ থেকেও তোমরা এটা পারচেস করতে পারো, কারণ হিমালয়া কোম্পানির দুই রকম এই Liv52 টনিক আছে। একটা হচ্ছে ভেটেনারিতে একটা পেয়ে যাবা তোমরা, আর একটা হিউম্যান মেডিসিনে পাবা, ঠিক আছে। তো আমি যেভাবে ও মেডিসিন প্রোভাইড করে থাকি বাটকে, প্রাথমিকভাবে জলের ভিতরে আমি এই মেডিসিন প্রোভাইড করে থাকি। তো আমি যে জলের ভিতরে মেডিসিন প্রোভাইড করে থাকি সেই বিষয়টা তোমরা নিশ্চয়ই আমার এই চ্যানেলের আগের ভিডিওগুলোতে অনেক জায়গাতে তোমরা দেখতে পেয়েছো। তো যদি না দেখে থাকো, আমি কিছু ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, উপরে আই বাটনে দিয়ে দেবো, তোমরা গিয়ে চেক আউট করতে পারো যে আমি কিভাবে আমার পাখিকে লিকুইড সিরাপ বা ওরাল সাসপেন্স দিয়ে থাকি। তো সাধারণত এই ওষুধটা মেন কাজ করে ডাইজেস্টের জন্য। গরমকালে বা শীতকালে পাখিদেরকে আমরা অনেক ভিটামিন খাবার খাওয়াই বা মানে ওদের যা খাবারের দরকার সেই সব হিসাবে খাবার আমরা ওদেরকে প্রোভাইড করে থাকি। তো কিন্তু আমরা দেখতে পাই যে পাখির শরীর ঠিকঠাকভাবে গ্রো করছে না। তো কেন করছে না? কারণ যে খাবারটা আমরা খাওয়াচ্ছি সেই খাবারটা পাখি ডাইজেস্ট করতে পারছে না, মানে হজম করতে পারছে না। পাখির শরীরে হজম শক্তি কমে যাচ্ছে দিন দিন। তো সেই ক্ষেত্রে তোমরা এই সিরাপটা ব্যবহার করো সপ্তাহে 2 দিন। আর তোমরা যদি এটা কলোনি ব্রিডার হয়ে থাকো, যে কিছু পাখি নিয়ে একটা ঘরের ভিতরে বা একটাই খাঁচার ভিতরে মোটামুটি 20-22 পেয়ার পাখি আছে, 1 লিটার জলে তোমরা 3 ml মতন ইউজ করতে পারো। তো মোটামুটি 20-22টা পাখির জন্য, যদি কলোনি ব্রিড করিয়ে থাকো তোমরা। তো তোমরা যদি কলোনি ব্রিড না করাও, আমি যেরকম দেখতেই পাচ্ছ আমার আশেপাশে যত খাঁচা আছে, আমি পার্টিশন ব্রিড করাই পাখির যে ব্রিডিং সিস্টেম, সেটা আমি পার পেয়ার সিঙ্গেল কেজে করাই। পার পেয়ার সিঙ্গেল কেজ থাকে আমার পাখির ব্রিডের জন্য। তো আমার আগের অনেক ভিডিওতেই তোমরা দেখতে পেয়েছো সাধারণত যে আমার বদ্রি পাখি খুব বেশি। হ্যাঁ, আদার্স আমি ককটেল নিয়ে অতটা ভিডিও বানাই না, যেহেতু ককটেল আমি শুরু করিনি। তো আমি যখন ককটেলও শুরু করব, ককটেলের সম্বন্ধে যখন দিতে শুরু করব চ্যানেলে, তখন তোমরা সেই ভিডিওটা পেয়ে যাবে এই চ্যানেলের ভিতরে। তো আমি যে ওষুধটা দিচ্ছি, আমি এই ওষুধ প্রতিটা পাখিকেই দিই। বদ্রি পাখি, ফিঞ্চ নেই, ফিঞ্চ ছিল আগে। তো ফিঞ্চকেও দিতে পারবা, পায়রাকে দিতে পারবা, হ্যাঁ, ককটেলকে দিতে পারবা, লাভ বার্ডকে দিতে পারবা, আদার্স এটসেট্রা যত রকমের এক্সোটিক বার্ড হয়ে থাকে সব পাখিকে তোমরা Liv52 প্রোভাইড করতে পারো। এটাতে পাখির কোনো অসুবিধা হয় না। কিন্তু তোমরা সপ্তাহে 2 দিন ইউজ করো এই Liv52, এবং প্রতি জোড়া মানে পার পেয়ার যদি তোমরা কেজ ব্রিড করিয়ে থাকো পাখির, তাহলে পার পেয়ার যে জলের বাটিটা হয় ছোট সাইজের, মোটামুটি 20 ml মতন, তো সেই 20 ml জলে 2 থেকে 3 ফোঁটা দেবা, তার বেশি দিতে হবে না। কারণ তার থেকে বেশি দিলে পাখির শরীরে ওভারডোজ হবে। কেন আমরা ওভারডোজ করতে যাবো পাখির শরীরে? তো সেই ক্ষেত্রে আমরা যখন কোনো ওষুধ ওভারডোজ নিই না, সেই ক্ষেত্রে আমরাও পাখিকে কোনো মেডিসিন ওভারডোজ দিব না। তো চলো দেখতে থাকো আজকের এই ভিডিও। তো আমি তোমাদেরকে এবার দেখাচ্ছি যে এই হিমালয় Liv52টা কীভাবে আমি আমার পাখিদেরকে প্রোভাইড করি। তো আশা করছি তোমরা যারা আমার আগের ভিডিও দেখোনি তারা গিয়ে দেখে নিতে পারো, উপরে আই বাটনের লিঙ্ক আছে। আমি লিকুইড মেডিসিন কীভাবে পাখিকে প্রোভাইড করি সেটা তোমরা দেখে নিতে পারো, ঠিক
ঠিক আছে। তো চলো দেখতে থাকো। তো আমি বাটিগুলো এবার সাজিয়ে নিলাম। এই বাটির ভিতরে মোটামুটি 15 থেকে 30 ml মতো জল আটে, 20 থেকে 30 ml জল আটে এর ভিতরে। তো আমি সেই সবের ভিতরে প্রতিটা বাটিতে 2 ফোঁটা করে Liv52 দিব। তো এই যে Liv52 দেখতেই পাচ্ছ, আমি এটা হিউম্যান মেডিসিন Liv52 আছে, ভেটেরিনারিও Liv52 হয়। তো Liv52 দু রকম হয় সাধারণত। তো আমি আমার পাখির ক্ষেত্রে আমি হিউম্যানটা ইউজ করি। তো তোমরা চাইলে ভেটেরিনারি ইউজ করতে পারো এবং হিউম্যানও ইউজ করতে পারো। তো চলো প্রতিটা পাখির জন্য 2 ফোঁটা করে দিয়ে দিই আমি বাটিতে। আমি লিকুইড ওষুধটাকে বের করার জন্য ব্যবহার করছি 3 ml একটা খালি ডিসপোজাল সিরিঞ্জ। তো আমি এটাতে বের করে নেব এবং 2 ml মতন নেব। আমি প্রতিটা বাটিতে 2-3 ফোঁটা করে দেব। তো এবার আমি প্রতিটা বাটিতে 2-4 ফোঁটা করে দিয়ে দিচ্ছি, কারণ Liv52টা দেওয়া দরকার। সারা বছরই তোমরা Liv52 খাওয়াতে পারো এবং নিওপেপটাইন যে সিরাপটা আছে হিউম্যান মেডিসিন, সেটাও তোমরা খাওয়াতে পারো। তো এই ওষুধ খাওয়ালে কি হয় সেটা তো আমি আগে তোমাদের সঙ্গে ডিসকাস করেছি, বাট এখন আমি তোমাদেরকে ফাইনালি দেখাচ্ছি যে আমি আমার পাখিদের দিতে চলেছি Liv52টা জলের সাথে। এবার আমি জল দিয়ে দিলাম, ঠিক পরিমাণ মতন জল দিতে হবে। তো ওষুধ যদি কম হয় সেটা ক্ষতি করবে না, বাট ওষুধের ডোজ যেন বেশি না হয়, কারণ তখন সেটা ক্ষতি করে। তাই জন্য আমি 2-4 ফোঁটা করে দিই। আর আমি যেহেতু কেজ ব্রিডিং করি পাখির, যে আমার প্রতিটা কেজে আলাদা আলাদা পাখি থাকে ব্রিডিংয়ের জন্য, বদ্রি বলো ককটেল বলো। তো আমি যেহেতু কেজ ব্রিডিং করি, এই যে দেখতেই পাচ্ছ তোমরা আমার কেজ ব্রিডিং। এখানে 1 পেয়ার, এখানে 1 পেয়ার, এখানে ককটেল আছে 1 পেয়ার, এখানে বদ্রি আছে আবার 1 পেয়ার। আমার প্রতিটাই কেজ সেপারেট কেজে আমি পাখি ব্রিডিং করাই। তো এটা এখানে সব ছুট পাখি আছে বলে এটা একত্রিতভাবে রাখা আছে এখানে। প্রতি জোড়ার জন্য এইরকম ছোট ছোট বাটিতে 1 বাটি জলে পরিমাপ মতন 1 বাটি জলে তোমরা দিতে পারো 2 থেকে 4 ফোঁটা Liv52। এবার আমি জলগুলো দিয়ে দিলাম, তোরা খাওয়া শুরু করেছে জল। এখন মোটামুটি 4টা কেজে জল দিলাম। তো সেই 4টা কেজে পাখি দেখাচ্ছি, এরাও নামবে জল খেতে। এরা এই নেমেছে জল খেতে, জল খাওয়া হয়ে গেছে প্রায়। সকালের জলটাতে যদি তোমরা ওষুধটা দাও তো সেটা পাখিদের শরীরে খুব ভালো কাজ করে, কারণ পাখি তো সারা রাত জল খায় না। আর আমি জল বের করেও রাখি। সকাল টাইমটা যখন ওরা ফার্স্ট জল পায় সেই টাইমটাতে জল খুব সুন্দর খায় ওরা। তো সেই টাইমে তোমরা যদি কোনো মেডিসিন তাদেরকে প্রোভাইড করতে চাও তো সেটা করতে পারো, কিন্তু পরিমাপ মতন ভাবে করতে হবে, পরিমাপ বুঝে করতে হবে। নাহলে কিন্তু পাখি যেহেতু খালি পেটে থাকে, জল না খেয়ে থাকে, খাবার খায় অবশ্য, কিন্তু জলটা যখন না খেয়ে থাকে তো সেই জলটা খুব তাড়াতাড়ি করে খেতে গিয়ে তাদের বিপদ হতে পারে। তো সেই টাইমে তোমাদেরকে একটু মেডিসিনের পরিমাপ বুঝিয়ে দিতে হবে। এবং পাখি যেহেতু জল খায় না সারা রাত, তো সেই কারণে জলটাও তার শরীরে খুব কম থাকে। তো চলো এবার আমি আমার ককটেল পাখিকে জল দেবো।